আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবরের মতন হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে রিভিউ করবো হচ্ছে কম বাজেটের মধ্যে একটি ভালো মানের সোল্ডারিং আয়রনের। চলুন আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সোল্ডারিং আয়রনের বক্স। এই সোল্ডারিং আয়রনের ব্র্যান্ডটি আপনারা সবাই দেখতে পাচ্ছেন এবং এই সোল্ডারিং আয়রনের মডেল হচ্ছে V900। এখন আমি এই সোল্ডারিং আয়রনটিকে আনবক্স করব। এই সোল্ডারিং আয়রনটি হচ্ছে এটি চাইনিজ ব্র্যান্ডের, যা এই বক্সটির মধ্যে লেখা রয়েছে। তো এই হচ্ছে